R15M BS7 ব্র্যান্ড নিউ চাচ্ছেন? আছে তো, আমাদের কাছেই তো রয়েছে, কারণ আমরাই তো ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি সিবিইউ কন্ডিশনের বাইক। তো আপনারা চাইলে আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ R15M BS7 চাইলেই নিয়ে যেতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 5,50,000 টাকা। 5,50,000 টাকায় আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের বেস্ট বাইকটি R15M ব্র্যান্ড নিউ। R15M BS7 ইউজ চাচ্ছেন? আছে তো, আছে তো, এটাই তো R15M BS7, সাশ্রয়ী রেটে মাত্র 5 লক্ষ টাকা। আপনার পছন্দের বেস্ট বাইকটি R15M BS7 এখন সোহান বাইকসে। নতুন চান? আছে তো। ইউজ চান? আছে তো। সো আপনার পছন্দের বাইকটি নিতে চলে আসুন এখনই, সরাসরি যোগাযোগ করেন স্ক্রিনে থাকা নাম্বারের সাথে, আর চলে আসুন সরাসরি সোহান বাইকসে।